হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু আওয়ার নিউ ব্লগ। তো আজ অ্যানিভার্সারির পরের দিন আমি ওপেন করতে যাচ্ছি কি কি পেলাম অ্যানিভার্সারিতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তাহলে চলো ওপেন করা স্টার্ট করি। আর এখানে আমার সঙ্গে বাড়ির সবাই বসে গেছে, সবাই গিফট দেখার জন্য এক্সাইটেড। তো ফার্স্ট স্টার্ট করি। হ্যালো। ঠিক আছে, এখানে দেখো আমার হাজবেন্ডের জন্য একটা শার্টটা খুব সুন্দর হয়েছে, আমার দাদা বৌমনি দিয়েছে, তো থ্যাংক ইউ। আর আমার জন্য আছে একটা কুর্তি আছে, কুর্তিটাও খুব সুন্দর, এটাও তারাই দিয়েছে, তো থ্যাংক ইউ। আর কি কি পেলাম সব দেখাচ্ছি। এখানে সম্ভবত এটা একটা বেডশিট তো না, এটা শাড়ি না বেডশিট। এখানে একটা বেডশিট, এটা সুন্দর হয়েছে, থ্যাংক ইউ। আর দেখি কি কি আছে, এটাও একটা বেডশিট, জানি না কে দিয়েছে বেডশিটটা, আমার ঠিক মনে নেই। তো যেই দিয়েছ পিলো কভারও আছে, থ্যাংক ইউ। আর কে কোনটা দিয়েছো ভিডিওতে কমেন্ট করে বলবে, কারণ আমার তো এত কিছু খেয়াল নেই যে কে কোনটা দিয়েছে। এখানে একটা কি জানি না, সম্ভবত এটাও বেডশিট না, কি বেডশিট দিচ্ছ না? বেডশিট। তো গাইস এটাও বেডশিট বাটি প্রিন্টের, এটাও খুব সুন্দর, থ্যাংক ইউ। কে দিয়েছো আমি জানি না, যে দিয়েছো থ্যাংক ইউ। দেখো, তো এটা একটা কি জানি না, শাড়ি না নাইটি, এটা কি নাইটি? তো এটা একটা নাইটি, কে দিয়েছে আমি জানি না, বাট খুব সুন্দর হয়েছে, প্রিন্টটা খুব সুন্দর, কটনের নাইটি, খুব সুন্দর, থ্যাংক ইউ যে দিয়েছ। এটা একটা কাজের জিনিস, দেখি। আর ফুল পেয়েছি অনেকগুলাই। তো এই একটা পার্স, পার্টিওয়ারের একটা ব্যাগ, এটা কে দিয়েছে আমার মনে আছে, এটা দিয়েছে দিয়া আর প্রীতম তারা। তো ব্যাগটা খুব সুন্দর হয়েছে, থ্যাংক ইউ দিয়া প্রীতম। পার্টিওয়ারের জন্য ব্যাগ, নাইস, সুন্দর হয়েছে ব্যাগটা, রাতে বেলায় বেশি ভালো লাগবে। তো এবার সব বক্সগুলি ওপেন করার পালা। তো এটা ফার্স্ট খুলতে যাচ্ছি। সম্ভবত একটা গণেশ, বাট এটা জোরে চালানো হয়েছে। গিফটটা জানি কে দিয়েছে আমার ঠিক মনে নেই, বাট যে দিয়েছে কমেন্ট করে বলবে, খুব সুন্দর হয়েছে, থ্যাংক ইউ। এটা দেখি এটাতে কি আছে। রাধাকৃষ্ণ বা কৃষ্ণ, বাহ সুন্দর। কে দিয়েছো কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে, আমি কিন্তু জানি না কে দিয়েছো, বাট খুব সুন্দর হয়েছে গোপালটা, থ্যাংক ইউ। খুব সুন্দর হয়েছে না? দারুণ দারুণ। এটা তো কি জানি না, এটাও ওপেন করি। সাংঘাতিক ভাবে দেখি প্যাকেটিং করা মা, ওইদিকে এটা আমি গেস করছি, হয়তো বা গ্লাসের ভিতরে যে ছবি থাকে এটাও হতে পারে, আই ডোন্ট নো, বাট চকলেট কাপ দুইটা, কত
কফির 2টা কাপ, বাট সুন্দরী সেমই তো হবে কাপ। দাঁড়া দেখছি, দাও তো। কালার চেঞ্জ, বাট সুন্দর হয়েছে। থ্যাংক ইউ যেই দিয়েছ। বেশি আমাকে ছবি আঁকা কে করবো? মাই গড, টোটালি সারপ্রাইজ। কে দিল এটা? আরে ও বাক্কান্ড। আর যে দিয়েছো প্লিজ কমেন্ট করে বলবে এটা কে দিয়েছো আর কোথা থেকে এটা করলে। তুমি তো আগরতলা ছাড়া পাওয়া জানো সম্ভবত। দাঁড়াও আমি খুলে দেখাচ্ছি। এটা টোটালি শকিং। কম্বল কি আমি জানি না। আরে বাহ, ফ্যান্টাস্টিক। কে দিয়েছো প্লিজ এটা কমেন্ট করে বলবে। আমি জানি না কে দিয়েছো, যারা মানে যে ভিডিওটা দেখছো আর যারা এটা দিয়েছো প্লিজ যে দিয়েছো এটা কমেন্ট করে বলবে যে কে দিয়েছো। খুব সুন্দর হয়েছে, থ্যাংক ইউ। বাহ দারুণ তো, দেখো থ্যাংক ইউ। তো এটা কি আছে জানি না, এটা ওপেন করি। আরে এদিকেও তো ইয়ে করা। না গণেশ, বা কি সুন্দর গণেশটা, বাহ দুর্দান্ত। তো এটা কে দিয়েছে এটা আমি জানি না, প্লিজ যে দেখছো ভিডিওটা, যদি ভিডিওটা দেখে থাকো প্লিজ কমেন্ট করবে যে এটা কে দিয়েছো। থ্যাংক ইউ, খুব সুন্দর হয়েছে। আরেকটা ওপেন করছি। গিফট ওপেন করার মানে ওকেশন করার দিন গিফট ওপেন করার একটা আলাদা মজা আছে, তো ভাবলাম না সবাইকে নিয়ে ওপেনটা করি। তো প্রেম গণেশ নিয়ে, মা কি সুন্দর শিব। দাঁড়াবে খুশি হবে, দুর্দান্ত। দাঁড়াবে খুব খুশি হবে। আমার হাজবেন্ড সবচেয়ে বেশি খুশি হবে। শিব পার্বতী গণেশ, অসম্ভব সুন্দর একটা গিফট। কে দিয়েছো প্লিজ কমেন্ট করবে। থ্যাংক ইউ সো মাচ, খুব সুন্দর হয়েছে। তো এটা কে দিয়েছে এখন আমার মনে পড়েছে, এটা দিয়েছে সিদ্ধার্থ দিদি, তারা খুব সুন্দর হয়েছে। থ্যাংক ইউ সো মাচ এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য, সত্যি খুব ভালো লেগেছে। ছবিগুলিও খুব সুন্দর হয়েছে, বাঁধানোটাও খুব সুন্দর হয়েছে। থ্যাংক ইউ সো মাচ। সুন্দরী খারাপ না লাগো, দিয়ে দিয়েছো জানি না। থ্যাংক ইউ। কাপ সেট, কাপ প্লেট সেট এটাও নাকি ফটো ফ্রেম। ফার্স্ট বাহ ফটো ফ্রেম। থ্যাংক ইউ। এটা কে দিয়েছো জানি, কারণ আমাকে যে দিয়েছে সে গিফটটা দেখিয়েছে। কে দিয়েছে আমি জানি, আয়ুষ একটা ফ্রেন্ড দিয়েছে, ঋত্বিকা দিয়েছে। তো থ্যাংক ইউ সো মাচ দিদি এত সুন্দর গিফট দেওয়ার জন্য। এটার সঙ্গে কিন্তু প্লাগ সিস্টেম আছে, এটা সম্ভবত লাইট জ্বলে রাত্রেবেলা দেখবো। দারুণ হয়েছে ফটো ফ্রেমটা, খুব সুন্দর। থ্যাংক ইউ সো মাচ। তো এটা তো একটা ফুলের, এখানে আরেকটা আছে, এই নিয়ে 4টা হলো।
তো গাইস এটা কে দিয়েছে আমি জানি না, আই থিঙ্ক আচ্ছা আচ্ছা এটা মনে পড়েছে, এটা আই থিঙ্ক শর্মিতারা দিয়েছে। খুব সুন্দর হয়েছে, থ্যাংক ইউ শর্মি, খুব পছন্দ হয়েছে গিফটটা, দারুণ হয়েছে। তো দেখি এরপরে কি আছে এটার মধ্যে। এটা কিন্তু আমি দিয়েছি আমার হাজব্যান্ডকে 10 বছরের। এটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এটা আমি নেট থেকে অর্ডার করেছি, 990 টাকা নিয়েছে, বাট আমার জিনিসটা খুব পছন্দ হয়েছে। এটা আমাদের নাম আছে বিশ্বজিৎ বর্ষা, একটা শো পিসের মতো, বাট আমার খুব পছন্দ হয়েছিল এই জন্য দিলাম। সবাই দেখছে। তো গাইস লাস্ট একটা ফটো ফ্রেম তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। চকলেট দিয়েছে আর উপরে প্যাকিং করে। অ্যাকচুয়ালি এটা দিয়েছে আমাদের পেছনে যে বসে রয়েছে মামির মেয়ে আর মাসির মেয়ে, মুন্নি আর পূজন। ওরা সুন্দর করে দাদাবের সাথে গিয়ে প্যাক করে নিয়ে এসেছে গিফটটা আমাকে দেওয়ার জন্য, আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো তোমাদেরকে খুলে দেখাচ্ছি। প্রথমে চকলেটগুলো খুলে নিচ্ছি, এরপর তোমাদেরকে দেখাচ্ছি। তারাও তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট ওয়েট ওয়েট। এটাই ছিল লাস্ট গিফট অ্যানিভার্সারি। তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে গিফটটা। দেখো 6টা ছবিকে ফটো ফ্রেমে বাঁধিয়ে দিয়েছে, দারুণ হয়েছে সত্যি, থ্যাংক ইউ, খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। অ্যাকচুয়ালি গিফট কি বলতো, যে যেটা ভালোবেসেই দেখ, সেটা একটা সেফটি পিনই হোক, একটা 5 টাকার চকলেটই হোক, এটা আমার কাছে অনেক বড়, এটার কোনো তুলনা হয় না। গিফটকে কখনো দামি, কত টাকা, কম দামি এসব দিয়ে কম্পেয়ার করা হয় না, কম টাকা বেশি টাকা দিয়ে কম্পেয়ার করা হয় না। আমার কাছে গিফট মানে 5 টাকার একটা জিনিস দিল বা একটা সেফটি পিন দিল, এটাই আমার কাছে অনেক বড়। সবচেয়ে বড় কথা, ভালোবেসে যেটা দেয় সেটাই অনেক বড় গিফট, এর থেকে বড় গিফট সত্যি আর কিছু হয় না। তো থ্যাংক ইউ, আমার খুব ভালো লেগেছে এই গিফটটাও, থ্যাংক ইউ সো মাচ। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।